হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমরাও ভালো আছি। আমরা এখন যাচ্ছি একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে। এরপরে চলুন, ওখান থেকে যাব, আমি আমার ছেলের ওখানে চলে যাব। আপনার আজকে এখানে যে গুণীজনদের সমাবেশ, গ্রামীণ লেখক সমবায় সমিতির সদস্য যারা আছেন সকলকে কার্ড একাডেমি এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আজকে এটা কোনো সাধারণত যেগুলো মিটিং হয়, সভা হয়, তার আগে থেকে একটু বাইরে বেরিয়েছে একটা আড্ডা। এখানে নিজস্ব যাদের কীর্তি, কেউ কবিতা পাঠ করবেন, কেউ আবৃত্তি করবেন, গল্প পাঠ করবেন। মূল লক্ষ্যটা হচ্ছে গ্রামীণ লেখক সমবায় সমিতি বাৎসরিক এক বিশেষ অনুষ্ঠান বর্ষামঙ্গল তথা অমৃতের ঝর্ণা। বর্ষা শুধু কি বৃষ্টি নিয়ে তা তো নয়, বর্ষা আসে সে তাবরাহ তীব্র দহন জ্বালাকে নিঃশেষিত করতে অমৃতের ঝর্ণা ধারা হয়ে ঝরে পড়ে পৃথিবীর বুকে শান্ত স্নিগ্ধ শ্যামল। এক কথায় তীরে অনুকূলে সঞ্চারী রস মধু ধরি বুকে বৃত্তি। সেই বর্ষাকে নিয়ে ছোট্ট অনুষ্ঠান বর্ষা মঙ্গল গান একাডেমি শাখা বাংলা সমবায় সমিতি, বাংলা লেখক সমবায় সমিতি এক সুন্দর প্রয়াস। এই বর্ষাকে নিয়ে দেখা গেছে একেবারে কালিদাস থেকে কাজিত পরিবর্তন হয়ে মধ্যযুগের বৈষ্ণবতা মধ্যে তার ছায়া, রবীন্দ্রনাথ থেকে অন্তত শঙ্কর রায়, বর্তমানে কবিতা তো রয়েছেন। কবিতা গানে বাংলা সাহিত্যের একটা বিরাট অংশ এই বর্ষার অবদান। আমাদের অনুষ্ঠানের সূচনায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করছেন সুপর্ণা চৌধুরী, তবলায় সঙ্গত করছেন অধ্যাপক সঞ্জয় মুখার্জি। এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার গানটি জন্য
বর্ষার সাহে প্রকৃতি এক অপরূপ রঙে, জুই মালতী গন্ধরাজ কড়াই শোভা এ রঙে। নমস্কার। অসংখ্য ধন্যবাদ নিমাই ডক্টর মহাশয়কে তার সুন্দর কবিতা পরিবেশনের জন্য। এরপর আমরা উত্তর জায়গায় একটু গান শুনে নিই। বর্ষার গান তো অসংখ্য রবীন্দ্রনাথ লিখে গেছেন, দু একটা উল্লেখ করছি। ছবি নেবে ছবি নেবে নিবেদনে যাচ্ছি। কবিতার নাম বৃষ্টি তুমি। জমিয়েছিলাম কান্না যত মেঘের কিনারায়, ঝমঝমিয়ে নামলো নাকি তোমার মন পাড়ায়। সেই ছোট্ট তখন কাগজ তরি ভাসিয়েছিলাম শ্যাওলা ধরা ঘাটে, তরি আমার তীরে তীরে বেচত বৃষ্টি নদীর নীড়ে। পথ হারানো সে যে আমার কোন সাগর ঢেউয়ের ঘাটে। সময় প্রায় সাঁঝের বেলায়, বিদায় নেওয়া জ্যৈষ্ঠ হাওয়ায়, শেষ বিকেলের শেষে আঘাত যত জড়ো করে দুঃখ নিলাম আঁচল ভরে। জমিয়ে রেখে এসেছিলেন পাহাড়পুরের দেশে, ছিল মেঘের আনাগোনা, শুরু হলো বেচা কেনা। আলোর আকাশ কিনেছিলাম দুঃখের বিনিময়, জমেছিল কান্না যত মেঘের কিনারায়। বৃষ্টি হয়ে নামলো সে তো তোমার পাড়ায়।
শ্রীচরণ দাস, তিনি খাগড়া শাখা লিখি ভারত বাবু সাহিত্য সম্মেলনে সম্পাদক ছিলেন। তাকে আমি ডেকে নিচ্ছি এখানে আসন গ্রহণ করেন। হ্যাঁ, তাকে আমি আর বিরক্ত করছি না, সুন্দর পুরস্কারের থেকে তাকে ডেকে আনতে তাকে আমি এবারে আবার অনুষ্ঠানে ফিরে যাচ্ছি। আমরা এবার যৌথ সঙ্গীত পরিবেশন করবে চারজন: দীপ্তি মুখোপাধ্যায়, স্বাগতা দত্ত, মালা মন্ডল বিদ্যা এবং সুবর্ণা মান্না। তাদের এই সঙ্গীত পরিবেশন করার জন্য আমি মঞ্চে আহ্বান করছি। বর্ষা শুধু বৃষ্টিতে নয়, দুষ্টু কোচায় দৌড়ে এসে মিষ্টি দাদুর কোলে বসে মুচকি এসে প্রশ্ন করে, বর্ষা কারে কয়? ঝম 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 বৃষ্টি হবে, আকাশে মেঘ ঢাকা হবে, পাট পাতালি ভিজবে সবে, বর্ষা এটা নয়? দাদু না দাদু ভাই, সবটা সত্য নয়। মেঘ করে তো বৃষ্টি, মেঘ করে তো বৃষ্টি বাদল সব ঋতুতেই হয়। বর্ষা জলের বন্য মাদল, অঝোর ধারায় তাহার নাচন, ভেকের সুরে মেঘের ডাকে আমের চেতার ভিন্ন। মাঠ ঘাট সব জলে একাকার, চাষির প্রাণীতে আনন্দ ধার, খিচুড়ি আর ইলিশ ভাজার বিকল্প নেই অন্য। সব মিলিয়ে বর্ষা ঋতু, নয়তো জলের জন্য। বৃষ্টি ঝরে বৃষ্টি ঝরে বৃষ্টি ঝরে, মেঘের ধোঁয়ায় লুকিয়ে রাখা মুচমুচে কুচু। বর্ষাকালে উষ্ণয় মেঘ যে কেবল কাঁদে, মাটি হাসে সোলা পাশে উচ্ছ্বাসে আনন্দ। মেঘের আমি, মেঘের তুমি, মেঘের সমুদ্র, জলের বিষয় জলের আশয় ভর্তি কৈতন্য। মেঘের ধূসর মাটির ধূসর, বাদ বাকি সব ধরি, বিজলি হাসে দয়ের হাসি, কচি কদাচি। ও মা দলুজ দলনি মহাশক্তি, নম অনন্ত কল্যাণদাত্রী। ও মা দলুজ দলনি মহাশক্তি,
দশভুজা তুমি মা মৃত্যু জলধারিণী জননী জগৎ ধাত্রী নমো অনন্ত কল্যাণ দাত্রী ও মা দনুজনী মহাশক্তি নমো অনন্ত কল্যাণ দাত্রী বিরুদা বিরুদা রাজুগ্রামী পূজা কলরু কলু মালব দানবে রূপদা জয়দা যশোদা মালদা দেবতা করবে মালবে দিলতা বিরুদা রাজুগ্রামী পূজা কলরু কলু মালব দানবে রূপদা জয়দা যশোদা মালদা দেবতা করবে মালবে শক্তি বিভব দাও দাও আলো দুঃখ দারিদ্র অপগত হোক শক্তি বিভব দাও দাও আলো দুঃখ দারিদ্র অপগত হোক জীবে জীবে হিংসা এই সংশয় দূর হোক মাগো দূর হোক পোহাকে দুর্যোগ রাত্রে নমো অনন্ত কল্যাণ দাত্রী ও মা দনুজনী মহাশক্তি নমো অনন্ত কল্যাণ দাত্রী পরমেশ্বরী মহিষ মর্দিনী চরাচর বিশ্বী ধাত্রী নমো অনন্ত কল্যাণ দাত্রী আমি আরেকটি গান গাইছি তেওড়া তালের কাজে বেড়াই ছোট ছেলেটা সঙ্গে যায় মিয়া মরদ কাজে বেড়াই ছোট ছেলেটা সঙ্গে যায় সুবাই দিয়ে গাছের তলায় সুবাই দিয়ে গাছের তলায় দুজনাতে খাটে যায় এই নিয়ে ভাক্কা করে লড়াই আন্ধারে
আন্ধারে জীবন বয়ে যায় এই নিয়ে ভাবতা পড়ে লড়াই সকাল থেকে সন্ধ্যা সংসারে হাল বাইয়ে যায় কবে পাবো রাঙা সূর্য আন্ধারে জীবন বয়ে যায় এই নিয়ে ভাবতা পড়ে লড়াই গরমকালে জ্বলনে সূর্য গরমকালে জ্বলনে সূর্য মাথার তালু দেই তাতাই গরমকালে জ্বলনে সূর্য মাথার তালু দেই তাতাই খাইতে খাইতে পাইছে খাইতে খাইতে পাইছে ছেলে তাইলে যায় এই নিয়ে ভাবতা পড়ে লড়াই আন্ধারে জীবন বয়ে যায় এই নিয়ে ভাবতা পড়ে লড়াই এ সন্ধ্যা সংসারে হাল বয়ে যায় কবে পাবো রাঙা সূর্য কবে পাবো রাঙা সূর্য আন্ধারে জীবন বয়ে যায় এই নিয়ে ভাবতা পড়ে লড়াই জয়ার পার্বণেতে জয়ার পার্বণেতে নতুন কাপড় কোথায় পাই জয়ার পার্বণেতে নতুন কাপড় কোথায় পাই পুরানো ছেঁড়া ময়লা কাপড় পুরানো ছেঁড়া ময়লা কাপড় লাল ঝাঁকা তো বড় খাই এই নিয়ে ভাবতা পড়ে আর জীবন হয়ে যায় এই নিয়ে ভাবতা পড়ে এই নিয়ে ভাবতা পড়ে লড়াই দারুণ হয়েছে দারুণ হয়েছে সকলকে যথাযথ স্থানে সম্মান জানিয়ে আমি বর্ষার মাসের অধিবেশনে আমার লেখা একটি বর্ষাধর্মী কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। কবিতাটির নাম আষাঢ়স্য প্রথম দিবসে। আষাঢ়ের প্রথম দিনে এই লক্ষ্য নন্দন মেঘের করিয়া রূপ পরপ্রেম নিবেদন। ধন্য কবি কালিদাস, ধন্য বর্ণনা তাহার, ধন্য প্রকৃতির মাঝে প্রেম অভিসার। প্রেমিক প্রেমিকা আজও শত সহস্র আছে, এরূপ আকুতি বার্তা নাহি দেখি কারো কাছে। এখন আবেগ কোথায়, এখন সংবাদ নিমেষে আবেগ হারিয়ে বেগ পৌঁছায় দূরবাসে। প্রকৃতির রূপগন্ধ সৌন্দর্য বাহার অনুভবের সময় কোথায়, এখনো আসেনি আনন্দ দ্বৈত বৈতাসনে ভোরে প্রেমালাপ। সৌন্দর্য বর্ণনা এখন পাগলের তোলা। প্রথম আশায় মেঘ আজও ভেসে যায়, বিরোধীর বিরহ বার্তা সে নাই পৌঁছায়। রামগিরির পর্বতে মেঘ আজও ভেসে যায়। কেউ যেন বৃষ্টিকে দেখো না, নরম ছেনালি দুঃখ, পায়ে পায়ে জড়ানো পরিধি, মধ্যে কেন্দ্রাতিক বল। কে আমাকে ফিজিক্স বোঝালো? আপেলের মতো এই পতনের সময়টুকু নিয়ে বেঁচে থাকা টানে ও অজ্ঞান। উড়ে গেলে এমনিই শূন্যতা হবেই। কেউ কেউ ধুলো হয়, ধুলো হয়ে বেঁচে থাকতে থাকে। বৃষ্টির বিরুদ্ধে তার অনর্গল কথকতা। কেউ যেন বৃষ্টিকে দেখে না। বৃষ্টির একটা কবিতা নিজস্ব শোনা। কবিতার নাম আর কবিতা। আমি ভাবলাম সময়ের খাতায় তুমি তো নেই, তাহলে হয়তো সাদা কালো মেঘেতে আছো। সারাদিন হয়ে চলা রিমঝিম বৃষ্টিতে আছো। কখনো জানলার ধাপ বলে এসে আমার কিছু বলতে চাইছো। আমি শুনছি না বলে মাঝে মধ্যে মুষলধারে নেমে পড়ে শেষ জানলার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতে বাধ্য করছো। অপেক্ষা করলে আবার পালিয়ে যাচ্ছ, সরে গেলে ঘনিয়ে আসছো। আমি ভাবলাম সময়ের খাতায় তুমি সেভাবে নেই, তাহলে স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় মিশে যাচ্ছ। বিদ্যুতের ঝলকানিতে যখন ঘরের আলো গেল নিভে, তখন ঘন আধারে ভাবলাম তুমি নিজে। বেশ ঘুম ঘুম ভাব এসেছিল চোখে। তবু
মনে তোমার আশার তারাও গেল চলে। অস্বস্তি লাগছিল গায়ে চাদর রাখতে। অনুভব করেছিলাম তুমি চাইছো জড়িয়ে পড়তে, আঙ্গুলে আঙ্গুলে ছুঁয়ে মিঠে কারোবারে বাড়াতে আর কবিতায় থাকতে। নমস্কার। চর্চা নেই, ভালো হবে না। আপনারা নিজে বোধহয় একটু ক্ষমা করে দেবেন। বহুদিন চর্চা নেই, বহুদিন। আমি কি গান গাবো যে আমি কি গান গাবো যে মেঘলা আকাশে উতলা বাতাসে গুঞ্জে বেড়ায় কি গান গাবো যে বনের গাছে গাছে জেগেছে ভাষা, ভাষা হারান আছে মন ওদের কাছে। বনের গাছে গাছে জেগেছে ভাষা, ভাষা হারান আছে মন ওদের কাছে। চঞ্চলতার আবিরে যাচ্ছে সারাদিন বিরামহীন ফিরে যেতায় কি গান গাচ্ছে। দিলে না আমি কি গান গাচ্ছে। আমারও অঙ্গে সুরতরঙ্গে ডেকেছে গান, রসের প্রাবরে ডুবিয়া যায়। আমারও অঙ্গে সুরতরঙ্গে ডেকেছে গান, কথা রয়েছে আমার মনের ছায়ারে, স্বপ্ন প্রদোষে আমি তার যে চাই কি গান গাবো যে। ভেবে না পাই আমি কি গান গাবো যে। ভেবে না পাই আকাশে উতলা বাতাসে গুঞ্জে বেড়ায় কি গান গাবো যে। ভেবে না কিন্তু আমার কোনো বর্ষার কবিতা নেই, ভুলে গেছি আমি। এমনি কবিতা করে শোনাচ্ছি, দুটি কবিতা করে শোনাবো। ফুল ফোটানোর খেলা, তখন ছিল ফুল ফোটানোর খেলা। সঙ্গে ছিল মালতী, মাধবী আর দাদা। সঙ্গে আরো ছিল অনেকে, নিচের হাওয়া, সবুজ পাতা, রং বেরঙের ফুল দিয়ে ভালোবাসার মালা গাঁথা। ভালোবাসার মালা তো তাই সহজে হয় না শেষ। এক ফাগুনে শুরু হলে আর ফাগুনে রয় রেশ। কই যাবি, কোথায় গেলি, আয় তো দেখি আমার কাছে।
ভালোবাসায় ভরিয়ে দেওয়ার অনেক মন্ত্র জানা আছে। কুন্দন, তুই কোথায় গেলি? ডাকলো তোকে কে? প্রজাপতি খুঁজছে তোকে আমার কাছে এসে। এক ফাগুনের প্রেম এসে আরেক ফাগুন ছিল, পর ফাগুনে নতুন কুড়ি নতুন দামে এলো। নূতন সকাল, নূতন সকাল। শুধুই কি সেই 6ই আগস্টে হিরোশিমা চলেছিল? সূর্য পৃথিবী একসাথে জ্বলন্ত লাভা হয়ে বলেছিল। সেদিন এই বিষাক্ত বিষে আজও কি মানুষ জ্বলছে না? আকুল হৃদয় আজও কি মনের মতো বলছে না? পুড়ছি আমরা, পুড়ছি, শুধু মুখ ফুটে কিছু বলছি না। ভয় পেয়ে আমরা কবে মরে গেছি, কোনো পথ খুঁজে পাচ্ছি না। মুখ বুঝে সব সহ্য করি, জাগে না মুখে কোনো ভাষা। তবু দেখবো আবার নূতন সকাল, মনে জেগে আছে এই আশা। বর্ষা এবার দুর্লভ হয়ে গেছে। তো বর্ষা আমাদেরকে কবিদিকে বর্ষা নামাতে কবিতা নামাতে কবিতা ছিল নাম অনুরাগ। ঝিরঝির ঝিমঝিম অঝোর শ্রাবণে কৃষ্ণার্থ বৃক্ষলতা ভেসে যায় নদীনালা তরঙ্গ উচ্ছ্বাসে। টিপ টিপ বৃষ্টি সেটা ঠনকায়, পল্লীর তীরে চালায় ঘুঙুর মূর্ছনা। ঝিল্লি মুখর সন্ধ্যায় ব্যাঙের কলরবে উল্লসিত প্রকৃতির পাশে বিদ্যুৎ ঝিলিকে দিঘি পুকুর বৈকুণ্ঠ স্রোতের ধারা। উড়ান পথে খেলে বেড়ায় মৎস্য কন্যাগুলি। হাসি মুখে আঙুল কাঁধে চাষি ভাইয়ের দল। সকাল হতে চাষের খেতে মহানন্দে মেঘে। গুরু গুরু মেঘের ডাকে ভরা শ্রাবণ রাতে টানছে ধরে গান মিয়াকে মোল্লার রাগে। হে শ্রাবণ প্রিয়তমা, তোমার ঘণ্টেশ্বর রাশি এড়িয়ে দাও আকাশ জুড়ে আঁচল বিছিয়ে। শুষ্ক ছায়ার মায়ায় মগ্ন চলাচল, তোমার কৃষ্ণমাখি পল্লবে বল্লরীর শিখা। হৃদয়ে প্লাবনটাকে প্রেমের বন্যাতে সে তার সমুদ্রের মতো ঋণ ঋণ স্বরে কবিকে আবিষ্ট করে ধরাও বেগুনি। ভালোরত পারজল শিবের মাথায় পরিপূর্ণ তৃপ্তি মাখা আনন্দ জোয়ারে। নমস্কার। কবিতাটার নাম এবছর কেমন বর্ষা ঠোকা। এবছর কেমন বর্ষা ঠোকা, মনে হচ্ছে কি বর্ষাকাল। আগের মতন গাইতে বৃষ্টি, বর্ষায় কি হয় আজকাল। সেই ছোটবেলার দিনগুলায় যাচ্ছে বলে মনে পড়তো জল পদদায় তখন আসার সাথে। বাদলা দিনে যাইত স্কুল ভিজে চুরুক জুদা হয়ে। স্কুল ছুটি হইতো তৈরি করি, আসতাম ঘর খালি গায়ে। দেখতাম আসিবার পথে রাস্তাঘাট জলে থই থই। ছিটাকে ছিটাকে জল করতাম সারা রাস্তা হয়েছে। ঢুকতে না ঢুকতে ঘরে পাইতাম খেজড়ির গন্ধ। গরম ডিম ভাজা দিয়ে লাগতো না খেতে বন্ধ। জমা জলে যাইত শোনা ব্যাঙের এক ঘেয়া ডাক। লাগিত ডাকটা দমে ভালো, যদিও হয়তো ঘুমের বেকা। বছর কতক যাচ্ছে দেখা, সেরকম বর্ষা নাই। হইলে বর্ষা হচ্ছে নামি, চাষবাস হচ্ছে কম তাই। আমরা নিজের বিপদ আনছি ডাকি নিজে, বন বাদায় করছি সাবার আমরা নিজের কাজে। বৃষ্টির জল চাইলে বেশি, হবে কাজে গাছ লাগাইতে। গাছ মেঘ আইলে টাইনে, তবে পাইব সবাই বাঁচতে। নমস্কার। সবুজ ফসল চাষির হাসি, বলদ মইয়ার হাল। মাছ ধরতে শিয়ারা ঢুকি, আড়াপাটা আর জাল। গুড় গুড়ানো বাজের ধমক, মুসল হারায় জল। টল টলানো ভরা পুকুর, নদীর কলকল। বর্ষা মানে ধানের চারা, সবুজ সারা মাঠ। আনন্দেতে খিচুড়ি খাওয়ার কাটনা ভেজা ঘাট। ভাবুক মনে উদাস প্রাণে মেঘের আনাগোনা। অলস দিনে কাব্য লোকে আকাশে জীবনা। সবাই মিলে কুড়মুড়ামুড়, গরম ছোলা ভাজা।
গরম ভাতে সর্ষে দিয়ে ইলিশ ভাপা তাজা, যখন তখন ভরসা মেঘের উধাও হয়ে যাওয়া, স্মৃতির ঘরে গুনগুনাগুন ঠান্ডা পাগল হাওয়া। বর্ষা মানে ঘ্যাঙর ঘ্যাঙর ব্যাঙের কলতান, শস্য ডোবে কুল ছাপিয়ে ছুটছে নদীর বান। এমন দিনে হঠাৎ হঠাৎ স্কুলের ছুটি হওয়া, তোমার আমার আপন মনে অতীত স্মৃতি বওয়া। লক লগানো কচি ডাঁটা সিদ্ধ ছাতুর ঝোলে, মিষ্টি মধুর চাঁদের হাসি ফাটা মেঘের কোলে। দুঃখী রামের ফুটো চালে ঝর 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 জল, নানা রকম পোকা মাকড় মশার বলে জল। বর্ষা মানে বেঘর হওয়া, নতুন দিনের স্বপন। বর্ষা মানে কালো ধ্বনি, নতুন দিনের গোপন। প্রদীপ বন্দ্যোপাধ্যায়, আমি ওনার নিয়ে বলে দিচ্ছি। মহাকবি কালিদাস তার মেঘদূত কাব্যে আষাঢ়স্য প্রথম দিবসে বিরহ কাতর যক্ষ একখণ্ড মেঘকে দূত করে অলকাপুরী পাঠিয়েছিলেন কৈলাস পর্বতে তার প্রিয়ার কাছে। যক্ষের সেই বিরহ বার্তা মেঘদূত যেন সঞ্চারিত করে চলেছে। প্রতিটি বিরহগত চিত্তে যুগ হতে যুগান্তর। তাই রবীন্দ্রনাথ কবি কালিদাসকে উদ্দেশ্য করে লিখেছিলেন, কবিবর করে কবে কোন বিস্তৃত বরসে, কোন পূর্ণ আষাঢ়ের প্রথম দিবসে লিখেছিলেন মেঘদূত। মেঘ মন্ত্র শ্লোক বিশ্বের বিরোহী যত সকলের শোক, রাখিয়াছ আপন আধার স্তরে স্তরে, স্বপ্ন সঙ্গীত মাঝে পুঞ্জীভূত করে। কেতকীর মন মাতানো সুগন্ধ আর কদম ফুলের চোখ ঝুলানো শোভা অনুষঙ্গ হয়ে আছে আষাঢ়ের সাথে। বাংলার চিরায়ত বর্ষার রূপ রস এবং সৌন্দর্য ও প্রকৃতির বিচারে বলা যায়, তাপ বিদগ্ধ তৃষিত ধরা নববর্ষার বাড়ি ধারায় সিক্ত হওয়ার দিন। গাছপালা তরুলতা সবকিছুই যেন গ্রীষ্মের দহন থেকে মুক্তি পেয়ে বাড়ি ধারায় স্নান করে সজীব হয়ে ওঠে। গ্রাম বাংলায় কেটেছে আমার শৈশব ও কৈশোর, তারপর বড় শহর ও জেলা শহর। গ্রাম বাংলার বর্ষা ঋতুকে যেভাবে অনুভব করা যায়, দেখা যায়, তার রূপ শহরে তা অনুপস্থিত। আষাঢ় শ্রাবণ 2 মাস বর্ষাকাল হলেও ভাদ্র আশ্বিন মাসে তার রেস থেকে যায় যথেষ্ট। নদী নালা খাল বিল বর্ষার জল হয়ে ওঠে টইটুম্বুর, মাঠ ঘাট ভরে যায় জলে। চাষিরা মনের আনন্দে ধান রোপণে ব্যস্ত হয়ে পড়ে। সাদা বকেরা দল বেঁধে মাঠে নেমে পড়ে তাদের খাদ্যের খোঁজে। পুকুরের জলে ফোটে শালুক আর পদ্ম, গাছে গাছে নানা প্রজাতির ফুল। সে দৃশ্য বড়ই মনোরম। সন্ধ্যেবেলার বৃষ্টি হলে টিনের ঘরে ওঠে বৃষ্টির বোল, আর তার সাথে ব্যাঙের ডাক সব মিলিয়ে এক তালে এক লয়ে বেজে চলে যেন প্রাকৃতিক কনসার্ট। এ তো গেল সুন্দরী বর্ষার দিন। অন্যদিকে গ্রামের কাঁচা রাস্তায় জল হয়ে কর্দমাক্ত পথ চলায় তার প্রাদুর্ভাব হয় নানা রকম পেটের অসুখ জ্বর জ্বালা। তবুও মানুষ আহ্বান করে বর্ষাকে, কারণ সারা বছরে মানুষের আহার্যের জন্য যে চাল প্রয়োজন হয়, সেই চাল উৎপাদন হয় ধান থেকেই। সেই ধানের চাষ হয় এই বর্ষায়। তাই বর্ষা আমাদের মূল খাদ্য উৎপাদনের ঋতু। সেজন্য ভরা বর্ষায় মানুষের মন আনন্দে নেচে ওঠে। ঋতুরাজ সব বসন্ত হলেও বর্ষাকে কোনো অংশে কম যায় না। বর্ষাও কোনো অংশে কম যায় না সৌন্দর্যের দিক থেকে। 6 ঋতুর 5 ঋতু যদি হয় পঞ্চমাণ্ড, তবে বর্ষা হলো দ্রৌপদী। নমস্কার। সারাদিন ধরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, যেন স্নেহময়ী জননীর আলতো স্নেহবিন্দুগুলিকে মাটি পরম মমতায় আচল হইতে বহন করেছে। রাত্রির খাওয়া সাঙ্গ করে সুজিত তার সদ্য বিবাহিত রূপসী স্ত্রীর কাছে এসে আবদার করল, আজ পবিত্র রজনী যাপন করো, তুমি আমি আর এই বৃষ্টি। জানো, বৃষ্টির সঙ্গে আমার কত গভীর বন্ধুত্ব। এই বৃষ্টিতে ভিজেই তোমাকে প্রথম দেখেছিলাম এই দোতলা এই ঘরটাতে, ওই জানলার সামনে হাত বাড়িয়ে প্রথম
সেই বৃষ্টির গায়ে লেগেছিল। ও কি দারুণ সে অনুভূতি! ভাবলে দেখো এখনো গায়ে কাটা দেবে। দেখো আর যাই হোক, আজ তুমি আর আমি গায়ে বৃষ্টি মাখবো। সারা রাত্রি তুমি আর আমার কোলে মাথা রেখে বৃষ্টির এক একটা তাজ মাথায় পড়বে। আজ গফুর মিয়াও বিনিদ্র রজনী যাপন করবে কতগুলি হাড়ি থালা বাটি ঘরের কোণে কোণে ছড়িয়ে। আর মাঝে মাঝে লক্ষ্য রাখবে যাতে আমিনার গায়ে এক বিন্দু জল না পড়ে। অনেক শুভেচ্ছা।
বললাম দুটো বয়সে একটা ধরেছি, একটু পড়ে দিচ্ছি সামান্য। এমনই ভরসা ছিল সেদিন, খুব পরিচিত গান, কবিতার নামটা এটাই দিয়েছি। এমনই ভরসা ছিল সেদিন, বাস স্টপেজে দাঁড়িয়ে যেদিন বৃষ্টি ভেঙে পড়ছিল যেন হঠাৎ করে, আমার হাতে ছাতার দিতে কমান। বৃষ্টি একটু কমলে সোজাসুজি বললে আমার একটু ছাতাটা শেয়ার করা যায়। মনে তখন সত্যি আমার মল্লা লাগেনি, অপরিচিতার কাছে শুনবো এমন কথা ভাবি। অবশ্যই যাবে কত দূর, এই তো সামনে, অসুবিধা নেই তো। মনে ভাবলাম আরো একটু দূর হলে ভালো। এমনই ভরসা ছিল সেদিন, দামোদরের পাড় ভাঙল যেদিন, ঘর কন্যা সব মাথার উপর চাপিয়ে আমার দোতলা বাড়ির দরজায় দাঁড়িয়ে আশ্রয় চেয়েছিল জীর্ণ বসনা রমণী। ভেতর থেকে আওয়াজের খবরদার, এখন দিলে আশ্রয়, প্রতিবাদ চাইলে প্রশ্রয়। না, মনে বাজেনি কোনো বেহাগের সুর, আমি চুপচাপ নিরুত্তর। শুরু কি পক্ষপাতিত্বের দলে, কখনো নিষ্ঠুর, আবার কখনো শুরু করে তাহলে আমার মনে হয় যে এই যে বাঁকুড়ার লেখকদের লেখা উৎসাহ আরো বাড়বে, কারণ তারা বলে বইগুলো ছাপিয়ে বলছে, কিন্তু বিকৃত হচ্ছে না। এটা একটা ব্যাপার। আমাদের লেখক সমাজ থেকে আমার একটা দাবি আছে যে তারা যদি এবার আমি এটা আমার ছোট্ট কবিতায় পাঠ করি। সম্পর্কের বাম থেকে ভালোবেসেছি তোমার, যৌবনের অহংকার ছিল তখন শিলায় শিলায়, ভালো লাগে না এখন আর হৃদয় কাঁপানোর খেলা খেলতে পারি না তাই। তবুও বয়স যত বাড়ে এই বিশ্বাস ততই দৃঢ় হয়। অর্থ যশ অহংকারকে ছাপিয়ে ছেড়ে দিয়ে তাকে ছেড়ে যেতে মৃত্যুর চোখ বেশি হয়। ভাবা যায় না, তাই আমিও একটি ছোট্ট লেখার চেষ্টা করব। বাদল থেকে প্রথম কদম আমায় করেছ দান, আমি তো দিয়েছি ভরা শ্রাবণের মেঘমল্লার গান। সজল ছায়ার অন্ধকারে ঢাকিয়াকারে এনেছি সুরের শ্যামল ক্ষেতের প্রথম সোনার গান। আজ কিনে দিলে যাহা হয়তো দিলে না কাল, রিক্ত হবে যে তোমার ফুলের ডাল। স্মৃতি বন্যার উজ্জ্বল প্লাবনে আমার এ গান শ্রাবণে শ্রাবণে ফিরিয়া ফিরিয়া বাজিবে তরণী। ভুরি তব সম্মান, বাদল যুগের প্রথম কদম ফুল আমায় করেছ দান। আমি তো দিয়েছি ভরা শ্রাবণের মেঘমল্লার গান। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঝড় উঠলে ভরাট মেঘ রোদকে দেবে ছুটি, ঘামবে না আর তোমার শরীর আমার হাতের মুঠি। ঝড় উঠলে গাছের নয় মেঘের বুকের ছায়া, ছড়াবে কোন অসীম সুখে মায়ের মতো মায়া। ঝড় উঠলে ফাটিয়ে দেবে ছিন্ন জোড়া তালি, ঝোড়ো গাছের শিকড়ে তাই রুক্ষ হাওয়া ঢালি। সকাল থেকেই রক্ত মেঘ ছুটছে আকাশ পুড়ে, মনের কালচে কুড়ে ঘর দেবে ভেঙে চুরে। ঝড় থামলেই থই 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 চতুর্দিকে জল, মনে মনে আমন হাওয়া নদী নালায় ঢল। নমস্কার।